এটা হলো প্রতিদিন সকালের রুটিন কাজ। দেখছেন কি অবস্থা? আসলে এগুলো ঘাম না আমার কাছে, এগুলাকে আমি বলি ছোট ছোট পয়সা। আর এই ছোট ছোট পয়সাগুলো এই 30 দিনে, 35 দিন কিংবা 37 দিনে, 38 দিনে বিগ একটা অ্যামাউন্ট আসবে। বারোতম দিনের পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আজকে 12তম দিন। 12 দিন ধরে এদের পরিচর্যা করা হচ্ছে। আজকে 12তম দিনের এদের ভ্যাকসিনেশন করা হবে। আর ভ্যাকসিনেশন করবে বা আমাদের এই ফার্মের চিফ অ্যাডভাইজার সাজু। আমরা সাজুর জন্য অপেক্ষা করতেছি। রাতে যে খাবারগুলো দেওয়া হয়েছিল সেই খাবারগুলো দেখেন, খাবারের পাত্রগুলো একেবারেই প্রায় শেষ করে ফেলছে। পানি নাই, আমরা একটু পানির অভাবটা তাদেরকে মধ্যে রাখতেছি, পানি তৃষ্ণা যেটা, যাতে আমরা ভ্যাকসিনেশন তো করা হবে পানির মাধ্যমে, জাস্ট পানি দেওয়ার সাথে সাথে যাতে পানিগুলো তারা খেয়ে নেয়, সেজন্য পানি নাই এখন। রাত্রে যে পানিগুলো দিচ্ছিলাম পানিগুলো সবই শেষ হয়ে গেছে এবং এখনও পর্যন্ত পানির অভাবটা রাখতেছি আমরা ওই জন্য যে ভ্যাকসিনেশনের যে পানিটা আমরা দিব, যাতে পানি দেওয়ার সাথে সাথে তারা পানিটা শেষ করে ফেলে সবাই। এটা হলো প্রতিদিন সকালের রুটিন কাজ। দেখছেন কি অবস্থা? আসলে এগুলো ঘাম না আমার কাছে, এগুলাকে আমি বলি ছোট ছোট পয়সা। আর এই ছোট ছোট পয়সাগুলো এই 30 দিনে, 35 দিন কিংবা 37 দিনে, 38 দিনে বিগ একটা অ্যামাউন্ট আসবে। আর আজকে তো ভ্যাকসিনেশনের দিন। আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে আজকে আমরা ভ্যাকসিনেশন করবো। ভ্যাকসিনেশন করার আগে আমি লিটারটা একটু উলটপালট করে দিয়েছি, যাতে এখান থেকে গ্যাস কিংবা দুর্গন্ধগুলো বের হয়ে যেতে পারে। আর আজকে 12তম দিন। আর অপেক্ষা করতেছি সাজুর জন্য। সাজু আসার আগেই আমি খাবারের পাত্রগুলো দিয়ে দেবো। এখান থেকে খাবার এবং খাবারের পাত্রগুলো সাজিয়ে খাবার দিয়ে দেওয়ার আর সাজু আসার সাথে সাথে যাতে আমরা ভ্যাকসিনেশন করতে পারি। পানি দিব না, পানির সাথে যেহেতু আমরা ভ্যাকসিনেশন করব, পানির টানটা তাদেরকে একটু রাখবো, বাট এমন জন্য না হয় পানির অভাবে সবগুলাই। ওকে, তোর খাবারের পাত্রগুলো দিয়ে দিই এবং সাথে খাবার। বিশ টাকা 30 টাকা। আমাদের চিফ অ্যাডভাইজার সাজু চলে আসছে এখন ভ্যাকসিনেশনের সময়। এখন আমরা সরাসরি ভ্যাকসিনেশনে চলে যাব।
ভ্যাকসিনেশন শেষ। ভ্যাকসিনেশনের পানিটা ফুল শেষ করার জন্য আমরা সময় দিচ্ছি 30 মিনিট থেকে 35 মিনিট সময় দেবে। এই 30 থেকে 35 মিনিটের ভিতরে টোটাল পানিটা শেষ করে ফেলবে। আর এই পানি শেষ হয়ে যাওয়ার পরে আমরা এদেরকে কিছু মাল্টিভিটামিনস দেবো, যারা ভ্যাকসিনেশনের পরে যাতে কোনো রকম উইক না হয়ে যায়, দুর্বল না হয়ে যায়। তো আমরা 30 মিনিট পরে আবার ফিরে আসতেছি। দেখেন, আপনাদেরকে বলছিলাম যে ভ্যাকসিনের পানি সব শেষ করে ফেলবে। ভ্যাকসিনের পানি পুরোটাই শেষ করে ফেলছে। এই যে একটাতেও নাই। একটা আমরা দিছিলামই মনে হয় 9টা। এখন আমরা রেগুলার পানি দিব। এই যে এটাও খালি, সবগুলাই খালি পাওয়া যাবে। এই যে এটাও খালি, সবগুলাই খালি। সবগুলো আপনাদের দেখাচ্ছি না। এখন আমরা রেগুলার পানি দিব। ও রেগুলার পানি দেওয়ার পরপরই আমরা সাইডের যে পর্দাগুলো রয়েছে পর্দাগুলো তুলে দিব। আর এরা বড় হয়ে যাচ্ছে। আগামীকাল শেডের এই যে বাকি অংশ রয়েছে, বাকি অংশটাও খুলে দেবো, এদের জন্য উন্মুক্ত করে দিব। গাম্বুরার ভ্যাকসিন আমাদের ভ্যাকসিনেশন শেষ। আজকে 12তম দিন। 12তম দিনে আমরা গাম্বুরার ভ্যাকসিন 11তম দিনে শেষে ভ্যাকসিন করেছি। 12তম দিন আজকে 12তম দিন চলতেছে। আর আরেকটা ভ্যাকসিন আমাদের কাছে রয়েছে, এটা আমরা কবে করব? 17তম দিনে করব। 17তম দিনে ভ্যাকসিনেশন শেষ। এখন ভ্যাকসিনেশনের পরে সাজুর আরও অন্যান্য খামার রয়েছে, সাজু সেসব খামারে যাবে। আমার এখান থেকে সাজু সিয়াপ করতেছি। আচ্ছা ঠিক আছে, তো দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ, বাই।